মিষ্টি ডাবের জলটা শুধুমাত্র আমার বোনের জন্য। এই নে চম্পা, তুই তো ডাবের জল খুব পছন্দ করিস, এটা তুই খা। আরে বাহ ভাইয়া, এই ডাবের জলটা তো খুব মিষ্টি ছিল। কিন্তু আমার না এই ডাবের জলটা খেয়ে নারিকেলের কুসুম খেতে খুব ইচ্ছে করছে। ঠিক আছে বোন আমার, তুই কিছু খেতে চাইবে আর আমি সেটা না করব, এটা তো হতে পারে না। শুধু একটু অপেক্ষা কর, আমি এখনই তোর জন্য বাগানের সবচেয়ে ভালো নারিকেলটা কেটে এর থেকে কুসুম নিয়ে আসছি। আসলে বন্ধুরা, আমি আমার ছোট বোনটাকে না নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আরে বাহ, এই নারিকেলটাতে তো খুব সুন্দর একটা কুসুম হয়েছে। এই নে চম্পা বোন আমার, তোর পছন্দের নারিকেলের কুসুম। এই যে বন্ধুরা, তোমরা মাকে ভালোবাসলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি